ঘুমের মধ্যে হঠাৎ করে উনি জেগে ওঠেন, একটু শ্বাস প্রশ্বাস তীব্র হয়, শ্বাস নেন, আবার ঘুমিয়ে পড়েন। কখনো কখনো উনি টের পান না যে উনি এরকম ঘুমের মধ্যে উঠে বসে পড়েছেন, মাঝে মধ্যে তিনি টের পান না। কিন্তু ওনার কিছু প্রবলেম হয়, যেমন উনি 8 ঘন্টা 10 ঘন্টা ঘুমিয়েছেন, চিকিৎসকরা বলেন 6 ঘন্টা 8 ঘন্টা ঘুমালেই তো ভালো, কিন্তু ওনার লাভ হয় না। সকালবেলা উঠে মনে হয় আরেকটু ঘুমালে ভালো হতো, অফিসে যায় মনে হয় একটু ঘুম ঘুম ভাব। খোঁজ নিলে দেখা যায় এই ব্যক্তিটার ঘুমের মধ্যে নাক ডাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বাংলার পক্ষ থেকে আমি সম্রাট জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এনিওয়ে, আমি এইমাত্র একটা ভিডিও দেখলাম ডক্টর সাকলাইনের। তিনি নাক ডাকার উপর একটা ভিডিও করেছেন। আর ভিডিওটা দেখার পরেই আমার মনে হলো যে ভিডিওটা আরেকটু এক্সটেনশন করা উচিত ছিল, যেটা উনি করেননি। আর এ কারণেই আমি এই ভিডিওটার আরও কিছু আদ্যপান্ত বা অনেক সুন্দর করে উপস্থাপনার চেষ্টা করব, কারণ আমি নিজে এটার সাথে রিলেটেড। সুতরাং এই ভিডিওটার সাথে কিছু অংশ আপনি দেখাচ্ছি এবং সেই সাথে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি এই ভিডিওটা আরও কী কী মিসিং হয়েছে বা কী কী রাখা উচিত ছিল। প্রথমেই আমি আর একটু বলে রাখি যে অস্ট্রেলিয়ার যেসব ডাক্তারখানাগুলো আছে তার প্রত্যেকটা ডাক্তারখানায় খুব সুন্দর করে বড় করে সাইন দেওয়া আছে স্লিপ স্টাডির জন্য। এনিওয়ে, আমি একটু শখ করে একদিন ডাক্তারের সাথে আলাপ করলাম যে আসলে স্লিপ স্টাডিটা কী, এটা কীভাবে করা হয়, এটার উদ্দেশ্য বা বিধেয়টা কী। ওয়েল, আমার কথা শুনে ডাক্তার একটা প্রেসক্রাইব করে দিলেন যে ঠিক আছে, তুমি যেহেতু নাক ডাকো, তুমি একটা স্লিপ স্টাডি করে দেখো তারা কি বলে। স্লিপ স্টাডির জন্য আলাদা গ্রুপ আছে, আলাদা ডাক্তার আছে, টিম লিডার আছে, তাদের সাথে যোগাযোগ করতে হয়। এনিওয়ে, আমি ওই টিমের সাথে যোগাযোগ করলাম। তারা আমার সাথে যোগাযোগ করে একটা টাইম ফিক্স করলো। টাইম ফিক্স করে ডাক্তারখানায় আসলো। স্পেশালি বিশেষ একটা দিন তারা ফিক্স করে, ওই দিনে এই ধরনের রোগীগুলো তারা দেখে। হ্যাঁ, রোগী বললাম কারণ এটা একটা ডিজিজ, রোগ। নাক ডাকাটা আমরা বাংলাদেশে খুব সুন্দর একটা আনন্দের ঘুম মনে করি, বাট আসলে তা নয়। এটা হলো গিয়ে খুবই ডেঞ্জারাস একটা ডিজিজ। উই কুডন্ট বিলিভ ইট, হাউ ডেঞ্জারাস ইট ইজ। এনিওয়ে, তারপরে আমি তাদের সাথে যোগাযোগ করি। তারা আমাকে একটা ডিভাইস দেয় এবং ডিভাইসটা কীভাবে ব্যবহার করতে হবে, কোন কোন জায়গায় এটা সেট করতে হবে বডির, এবং ডিভাইসটা কীভাবে রাখতে হবে তার পূর্ণাঙ্গ একটা বিবরণ দিয়ে ওই ডিভাইসটা আমাকে দিয়ে বাসায় পাঠিয়ে দেয়। এবং ওইটা সাধারণত ঘুমের আগে ওইটা সারা শরীরে সেট করে তারপর ওটা ঘুমাতে হয়। আর এই জন্য চার্জ করছে খুবই কম, মাত্র $30। আমি ওই ডিভাইসটা নিয়ে বাসায় আসি এবং তারপরে ওই রাতে আমি ওটা নিয়ে ঘুমাই। ওটা সারা শরীরে ডিভাইসটা সেট করতে হয়, দেখতে একটু কেমন জানি লাগে, না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, হয়তো দেখলে বোঝা যাবে যে ওটা কীরকম। তো ওটা সারা শরীরে সেট করে তারপর ঘুমাতে হয়। আমি এইভাবে পরপর 3 দিন সেট করে ঘুমালাম। তারপরে ওই ডিভাইসটা আমি টিমের কাছে জমা দিলাম। টিমটা এটা দেখলো, সমস্ত রেকর্ডগুলো দেখলো। রেকর্ড দেখার পরে আমি নিজে একটু অবাক। আমি ঘুমিয়েছি মোর দেন 7 আওয়ার্স। বাট তারা বলতেছে আমার স্লিপ হয়েছে, অর্থাৎ স্লিপ বলতে এখানে প্রপার স্লিপকে বোঝানো হয়েছে। প্রপার স্লিপ হয়েছে মাত্র 5 থেকে 7 মিনিট। মাত্র 5 থেকে 7 মিনিট। I couldn't believe it. What a dangerous it is. Now, এই নাক ডাকার পরিপ্রেক্ষিতে কী কী ধরনের সিমটম বা কী কী ধরনের প্রবলেম দেখা দিতে পারে। ফার্স্ট, নাক ডাকার ফলে হয়তো দেখা যাবে ঘুম থেকে ওঠার পরে ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে মেজাজটা একটু খিটখিটে থাকে। যারা একটু বয়স বেশি হয়ে গেছে, 30+, পেটে একটু চর্বি আছে, অথবা একটু হেলদি, তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো শুরু হতে থাকে 35-এর পর থেকে। দেখা যাবে যে ঘুম থেকে ওঠার পরে মেজাজটা ততটা ভালো থাকতেছে না, মনে হচ্ছে যে আর একটু ঘুমানো উচিত ছিল, এত ঘুম ভাঙলো কেন। বাট 7 থেকে 8 ঘন্টা কিন্তু বেডে ঘুমানো, তারপরও এরকম ফিল হবে, ঠিক ভালো লাগতেছে না। আরও কিছু সিমটম হতে পারে, যেমন
শরীর উইক লাগতেছে, কাজ করতে ইচ্ছে করতেছে না, একটু রেস্ট নিয়ে এনার্জি নিয়ে তারপরে সকালে কাজগুলো শুরু করতে ইচ্ছে করতেছে, এটা হলো গিয়ে মেইন সিমটম। এখন স্লিপ স্টেটে ধরা পড়লো স্লিপ অ্যাপনিয়া আছে, অর্থাৎ প্রপার ঘুম হয় না। তাহলে কি করা যেতে পারে? দুইটা প্রসেস। একটা প্রসেস হলো গিয়ে পরিমাণ মতো ওয়েট রাখা, তাতে হবে কি শরীর থেকে ফ্যাটগুলো চলে যাবে এবং এয়ার ওয়েসটা ক্লিয়ার থাকবে, তখন আর নাক ডাকা হবে না। বাট এটা অনেক কষ্টসাধ্য এবং সবার পক্ষে এটা সম্ভব হয় না। তাহলে অল্টারনেটিভ কি আছে? ডিভাইস। অনেক ধরনের প্রসিডিওর আছে, অপারেশনের মাধ্যমে করা হয়, কিন্তু এগুলো খুবই ব্যয়বহুল এবং 100% সাকসেস রেট আছে বলে ডাক্তাররা বলতেছে না। বাট ডিভাইসটা হচ্ছে সবচেয়ে বেস্ট, যদিও এটা অনেক দামি। আমি কিনেছি, আমার পাশে আছে, এটার দাম হলো গিয়ে $3000, বাংলাদেশে প্রায় 2.25 লক্ষ টাকার মতো দাম হবে। বাট ইটস ভেরি নাইস, ভেরি নাইস। আমি ডিভাইসটা একটু দেখাচ্ছি, যেহেতু আমি এটা ইউজ করি। এটা হলো গিয়ে ডিভাইস, এখানে পানি থাকে, এটা হলো গিয়ে নাকে দেওয়ার জন্য, ঠিক আছে? এই ডিভাইসটা কেন দেওয়া হয়? যেন এয়ার ফ্লোটা স্বাভাবিক থাকে, কোনো রকম যেন বাধা না সৃষ্টি হয়, অর্থাৎ এটা দিলে আর নাক ডাকা হবে না। সোজা কথা, বাংলা ভাষায় যেভাবে সোজা বলা সম্ভব আমি সেভাবে বলার চেষ্টা করতেছি। এখন কাম টু দ্য পয়েন্ট। আমাদের দেশে এই নাক ডাকাটাকে কোনো বিষয় মনে করে না, কোনো সমস্যা মনে করে না। কিন্তু আমি যখন এই রিপোর্টটা পেলাম, রিপোর্টটা পেয়ে আমি যখন স্পেশালিস্টের সাথে যোগাযোগ করলাম যে এইটা হলো কি আমার রিপোর্ট, বাট আমার একটা প্রশ্ন, সেটা হলো কি ঘুমটা না একটু কমেই হচ্ছে, তাতে আমার কি সমস্যা হচ্ছে, আমার সাইড এফেক্টটা কী হচ্ছে? তখন ডাক্তার বলল, কি হচ্ছে না সেটা তুমি বলো। অর্থাৎ snoring causes all type of chronic disease such as diabetes, cholesterol, high pressure, fatty liver, etc. এরপর থেকেই অনেকটা সতর্ক হয়ে গেলাম। সাথে সাথে কিছুদিনের মধ্যে আমি ডিভাইসটা কিনলাম এবং ওয়েট লুজ করার জন্য চেষ্টা করতেছি, বাট ভেরি হার্ড। বাট এনিওয়ে আমি ডিভাইসটা ইউজ করি। এখন যেই প্রসঙ্গে আমার এই কথাগুলো বলা, তার অন্যতম উদ্দেশ্যটা হলো একটাই, সেটা হলো গিয়ে এই নাক ডাকার কারণে যেই ধরনের অ্যাডভাইসগুলো দেওয়া হয়, ওই অ্যাডভাইসগুলো আমরা আমাদের দেশে চিন্তাই করতে পারি না। সেটা কী ধরনের অ্যাডভাইস? যেমন ধরুন, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকে এবং হাজব্যান্ড নাক ডাকে, সেক্ষেত্রে হাজব্যান্ডের কী করা উচিত? হাজব্যান্ডকে অন্য রুমে থাকা উচিত, যেন সে নাক ডাকলেও তার এই নাক ডাকার কারণে অন্যের যেন ঘুমে ডিস্টার্ব না হয়, অর্থাৎ তার ওয়াইফের যেন ঘুমে ডিস্টার্ব না হয়। তাহলে যদি তার নাক ডাকে, সে যেরকম ঘুমাতে পারবে না, ঠিক তেমনি তার ওয়াইফ সে ফিল করবে সে ঘুমাচ্ছে, বাট তার হাজব্যান্ডের মতোই তার ঘুম হচ্ছে না। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ টোটালি ডিফারেন্ট রুমে ঘুমানো উচিত। ঠিক তেমনি ভাইস ভার্সা, ওয়াইফ যদি নাক ডাকে, তারও উচিত ডিফারেন্ট রুমে একা ঘুমানো। তাহলে একটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, ছেলেমেয়ে যদি বাচ্চা থাকে, ছোট ছোট ছেলেমেয়ে, তাহলে তারা সাধারণত বাবার সাথে ঘুমায়, বাবা মার সাথে ঘুমায়, তাদের কী করা উচিত? না, এখানে স্ট্রং রেকমেন্ডেশন ছেলেমেয়েদেরকেও আলাদা রুমে রাখা, অর্থাৎ যে নাকটাকে তার সাথে কোনো অবস্থাতেই অন্য কাউকে রাখা যাবে না, হোক না সে ভাই, বোন, ছেলে, মেয়ে, হাজব্যান্ড অথবা ওয়াইফ। অর্থাৎ তাকে একা একটা রুমে ঘুমাতে হবে, যাতে করে তার নাক ডাকার শব্দটা অন্য কারো কানে না পৌঁছায়। এই নাক ডাকার কারণে আপনি হয়তো ঘুমিয়ে আছেন লম্বা টাইম, কিন্তু আপনার ব্রেন ইজ ওয়েক আপ, জাগ্রত। এই ব্রেনটা যেহেতু জাগ্রত, সুতরাং
আপনার কিন্তু ঘুম হচ্ছে না। আপনার মনে হচ্ছে ঘুমাচ্ছেন, আপনার বডি ফিল করতেছে ঘুমাচ্ছেন, আপনি সময় দেখে বুঝতে পারতেছেন আপনি ঘুমাচ্ছেন। আপনি ঘুমিয়েছেন সন্ধ্যায়, এখন সকাল হয়ে গেছে, টাইম ফ্রেম বলতেছে ঘুমাচ্ছেন, আপনার বডি বলতেছে ঘুমাচ্ছেন, আপনি এভরিথিং ফুল এনভায়রনমেন্ট বলতেছে আপনি ঘুমাচ্ছেন, বাট আপনার ব্রেন ঘুমাচ্ছে না। ব্রেন কিন্তু সজাগ। মেইন পার্ট অফ দ্য বডি ইজ ওয়েক আপ, জাগ্রত। ঘুম হচ্ছে না, যার কারণে 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমার পরেও ঘুম থেকে ওঠার পর মেজাজটা একটু খিটখিটে থাকে, যার কারণে একটু দুর্বল ফিল হয়, যার কারণেই ঘুম থেকে ওঠার পরে কাজ করতে ইচ্ছা করে না। সুতরাং বি কেয়ারফুল। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য কোনো অবস্থাতেই ডক্টর সাকল্যান্ডকে ক্রিটিসাইজ করা নয়। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি, তার ভিডিওটায় একটু মেকআপ করা, অর্থাৎ নাক ডাকাকে কত সিরিয়াসভাবে দেখা হয় বহির্বিশ্বে, আর নাক ডাকাটা কতখানি খারাপ সেটাকে আমি একটু রিপ্রেজেন্ট করলাম। কারণ তার ভিডিওটা সম্পূর্ণটাই ছিল জাস্ট কারা নাক ডাকে, কী কারণে নাক ডাকে, বাট এর এফেক্ট বা সাইড এফেক্ট বা করণীয় বা বহির্বিশ্বে এটাকে কত বড় ডেঞ্জারাস হিসেবে দেখা হয় তার কিছুটা উদাহরণস্বরূপ তুলে ধরার জন্য আমি আমার এই ভিডিওটা করি। তবে এখানে আরও একটু মনে রাখতে হবে, এই নাক ডাকাটা এইসব ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এতটা ডেঞ্জারাসভাবে দেখা হয়, কারো যদি কোনো সিভিয়ার পর্যায়ে যায় তাহলে তার ড্রাইভিং লাইসেন্স করাও অনেকটা টাফ হয়ে যায়। ইটস ট্রু, নাক ডাকার কারণে ড্রাইভিং লাইসেন্সটাও করা অনেক টাফ হয়ে যায়। সুতরাং ওই ভিডিওটা ছিল শুধুমাত্র কারা নাক ডাকে, কেন ডাকে। আমি সাকল্যান্ড ভাইকে বলতে চাচ্ছি, এই ভিডিওটা সত্যিকার অর্থেই কখনোই ক্রিটিসাইজ করার উদ্দেশ্য নয়, আমি একটু সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে এই ভিডিওটা করলাম। যদি কখনো ভিডিওটা আপনার কাছে যায়, আই এম সরি ফর দ্যাট, কিছু মনে করবেন না। শুধুমাত্র একটু পুশ আপ করে একটু জনগণকে জানানো বা এফেক্ট বা সাইড এফেক্ট, অথবা পশ্চিমা বিশ্বে এই নাক ডাকাটাকে কত সিরিয়াসভাবে দেখে তার কিছুটা উদাহরণস্বরূপ দেখানোর জন্য এই ভিডিওটা করা। সামনে আরও কিছু ভিডিও করব জেকে লাইফস্টাইল নিয়ে, জাহাঙ্গীর কবির লাইফস্টাইল নিয়ে। উনি যেসব অ্যাডভাইসগুলো দিতেছেন বা উনি যেসব খাবারগুলো দিতেছেন, এগুলো অনেকের পক্ষে অনেক টাফ করা, বাট এগুলো কীভাবে খুব সুন্দর করে ম্যানেজমেন্ট করা যায় এবং এই ওয়েতে তারা অনেক কিছু সুন্দর সুন্দর ভিডিও থাকবে। আশা রাখি কিপ ইন টাচ, দেখা হবে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন অ্যান্ড লুক আফটার ইচ আদার। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম এভরিবডি।